সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পিৎজা বিশ্বের অন্যতম জনপ্রিয় খাবারগুলোর মধ্যে একটি। ইতালির নেপসন শহর থেকে সর্বত্র ছড়িয়ে পড়ে পিৎজা খাবারটি। পিৎজার জনপ্রিয়তা এত বেশি যে ইউরোপের বিভিন্ন দেশে এখনও লাঞ্চ বা ডিনারে তৈরি করা হয় পিৎজা। পিৎজার ডো তৈরির জন্য প্রথমে একটি বাটির মধ্যে উষ্ণ গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ইস্ট, হাফ টিস্পুন পরিমাণ। দিয়ে দিচ্ছি 3 টিস্পুন পরিমাণ চিনি। এখন চিনি এবং ইস্ট একটা চামচ দিয়ে কুসুম গরম পানির সাথে একটু মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আরও দিয়ে দিচ্ছি একটা ফাটানো ডিম দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ এবং রান্নার তেল 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে মধ্যে মধ্যে ডোটা তৈরি করে নিতে হবে। অনেকটাই তৈরি হয়ে গিয়েছে। উপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন একটি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিব চুলার পাশে প্রায় 30 মিনিটের জন্য। এদিকে বিফ পিৎজার জন্য বিফটা প্রস্তুত করে নিচ্ছি। প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম এবং 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিব 2-3 মিনিট। এখন 1 কাপ পরিমাণ বিফকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এগুলো পেঁয়াজের মাঝে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ অলরেডি মাংসটা রান্না করা ছিল। কিছুক্ষণ ভেজে নামিয়ে নিচ্ছি। পিৎজা তৈরির জন্য পিৎজার ডোটা রেডি হয়ে গিয়েছে। পিৎজার ডো থেকে অল্প অংশ আলাদা করে নিচ্ছি। এখন রুটির জন্য বড় অংশটা রেখে দিচ্ছি এবং এই ছোট অংশটাকে আরও 2 ভাগে ভাগ করে নিচ্ছি। এবার দড়ির আকৃতি চেপে চেপে তৈরি করতে হবে। লম্বা 2টা মালা তৈরি করে নিব প্রথমে। একটি তৈরি হয়ে গেছে, সেম ভাবে আমি অপরটিও তৈরি করে নিচ্ছি। দুইটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন পিৎজার জন্য পিৎজার রুটিটা তৈরি করে নিতে হবে। চেপে চেপে তৈরি করে নিচ্ছি। এখন বেলুন দিয়ে মোটা আকৃতি একটা রুটি বেলে নিচ্ছি। এখন যে প্লেটে পিৎজাটা তৈরি করব সেই প্লেটের উপর রুটিটা রেখে একটু চাপ দিয়ে বড় করে নিলাম। 2 মালাকে পেঁচিয়ে রশির শেপ দিয়ে দিব। একটা অংশ ভিতর দিকে দিয়ে দিলেই খুব ভালো একটা শেপ চলে আসবে। এখন রুটির উপর দিয়ে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। চেপে চেপে বসাতে হবে, না হলে কিন্তু ছুটে আসবে। একটা কাঁটা চামচ দিয়ে পিৎজার রুটিটাকে একটু ছিদ্র করে দিচ্ছি। 2 টেবিল স্পুন পরিমাণ মেয়োনিজ অ্যাড করে দিচ্ছি। আমি কোনো প্রকার চিজ অ্যাড করব না, সেজন্য মেয়োনিজ এবং টমেটো সস দিয়ে আজকে পিৎজাটা তৈরি করে ফেলবো। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো সস দিয়ে পিৎজার রুটির মাঝে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এর মাঝে অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা গরুর মাংসের
কিমাটাকে বা পুর বলতে পারেন, সম্পূর্ণটা এর মাঝে দিয়ে দিলাম এবং একটি সিলভারের হাঁড়িতে প্রায় 45 মিনিটের জন্য মিডিয়াম আঁচে পিজাটা তৈরি করে নিব। 45 মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ফুলে কতটা বড় হয়ে গিয়েছে এবং দেখতেও অনেক পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের এই পিজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।